হ্যালো এভরিওয়ান, বেঙ্গলি স্টাইলে চিকেন কষা বানানোর জন্য ফার্স্টে কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুটা ভালো করে লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে তেলেতে দেবো গোটা জিরে, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো আর ক্যাপসিকাম। দেওয়ার পরে আমরা দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কা রং হওয়ার জন্য। এবারে ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিয়ে কষতে থাকবো 10-15 মিনিট। তারপরে যেই আলুটা ছিল ভেজে রাখা আর মাংস, সেই দুটোকে মিক্স করে দেবো। মিক্স করে ভালো করে মশলাটার সাথে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি নুন দিয়ে জল দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো, যতক্ষণ না জলটা মরে যাবে। জলটা একদম শুকিয়ে গেলে নামিয়ে নিয়ে সার্ভ করে দেবো হচ্ছে বেঙ্গলি স্টাইলে চিকেন কষা।